ডিহাইড্রেটেড স্কিন অ্যান্ড ভিজিবল পোরস। স্কিন দেখতে মলিন অ্যান্ড আনহেলদি লাগার পেছনে এই দুটো কনসার্নই কিন্তু যথেষ্ট। ফেস ওয়াশের পর স্কিন কিছুটা ডিহাইড্রেটেড লাগে। ক্লিনজিংয়ের পর স্কিন কেয়ারের নেক্সট স্টেপে ইউজ করা হয় টোনার। টোনার স্কিন এক্সফলিয়েট করতে, ক্লিনজ করতে অ্যান্ড হাইড্রেট করতে ইউজ করা হয়। টোনারের গুরুত্ব স্কিন কেয়ারের কোনো প্রোডাক্টের চেয়ে কম নয়, বরং স্কিন কেয়ারের পর নেক্সট স্কিন কেয়ার স্টেপের জন্য টোনার স্কিনকে প্রিপেয়ার করে এবং হাইড্রেটিং টোনার প্রোভাইড করে ডিপ হাইড্রেশন। হ্যালো এভরিওয়ান, আমি আরুষা। আজকে কথা বলবো অল স্কিন টাইপ সুইটেবল একটি অ্যামেজিং হাইড্রেটিং টোনার নিয়ে। কথা বলবো স্কিন ক্যাফে ফ্লোরাল হাইড্রেটিং টোনার নিয়ে। ফ্লোরাল এই টোনারটিতে আছে 3টি বিউটিফুল ফ্লাওয়ার, গোলাপ, জবা এবং রজনীগন্ধা উইথ দেয়ার অ্যামেজিং স্কিন কেয়ার বেনিফিটস। হিস্ট্রিতে আছে ইজিপ্টের ফেমাস অ্যান্ড বিউটিফুল কুইন ক্লিওপেট্রার বিউটি সিক্রেট ছিল গোলাপ। গোলাপের পানি স্কিন কেয়ার, বডি কেয়ার অ্যান্ড ফ্রেগ্রেন্স হিসেবে ইউজ করা হতো। সেই সময় হতেই রূপচর্চায় গোলাপ হয়ে উঠল একটি এসেনশিয়াল ইনগ্রেডিয়েন্ট। হাইড্রেটিং এই টোনারটিতে আছে মোস্ট বিউটিফুল ফ্লাওয়ার রোজ। যেহেতু হাজার বছর ধরে বিউটি প্রোডাক্টসে গোলাপ ব্যবহার হয়ে আসছে, তাই এর ভ্যারাইটি অফ স্কিন বেনিফিটস নিয়ে কম বেশি সবারই জানা আছে। স্কিনের প্রপার হাইড্রেশন মেইনটেনের জন্য গোলাপে আছে ভ্যারাইটি অফ বেনিফিশিয়াল ভিটামিনস, অ্যান্টিঅক্সিডেন্টস অ্যান্ড মিনারেলস। ফেস ওয়াশের পরে স্কিনে যে পিএইচ লেভেলের ইমব্যালেন্স হয়, সেটাকে ব্যালেন্স করার জন্য গোলাপে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ। তাছাড়া অ্যাকনে, রেডনেস অ্যান্ড ইনফ্লামেশন রিডিউস করতে এতে আছে অ্যাস্ট্রিনজেন্ট প্রপার্টিজ। টিউবরোজ বললে অনেকেরই না চেনার কথা, কিন্তু রজনীগন্ধা বললে এক নামেই চিনে ফেলবেন সবাই। হ্যাঁ, বলছিলাম অ্যারোমেটিক ফ্রেগ্রেন্সড রজনীগন্ধার কথা। স্কিন ক্যাফে ফ্লোরাল হাইড্রেটিং টোনারে এই ইনগ্রেডিয়েন্টটি ইনক্লুড করার মেইন রিজন হলো রজনীগন্ধার অ্যান্টি ইনফ্ল্যামেটরি অ্যান্ড অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ ব্রেকআউট অ্যান্ড ইনফ্ল্যামেটরি স্কিন কন্ডিশন সুথ করে স্কিনকে রেজুভিনেট করে। ফ্লোরাল টোনারটির আরেকটি ইনগ্রেডিয়েন্ট হলো হিবিস্কাস অর্থাৎ জবা। জবাতে ন্যাচারালি হাই মিউসিলেজ কন্টেন্ট আছে, যা ওয়াটার স্টোর করে রাখতে পারে। ফলে এটা স্কিনের ময়েশ্চার রিটেনেবিলিটি এনহ্যান্স করে, সো লং আওয়ার পর্যন্ত স্কিন থাকে সফট, সাপল অ্যান্ড হাইড্রেটেড। এর ন্যাচারাল অ্যাসিড স্কিন এক্সফলিয়েট করে অ্যান্ড সেল টার্নওভার ইনক্রিজ করে। স্কিন কেয়ারের সবচেয়ে ভার্সেটাইল ইনগ্রেডিয়েন্ট নিয়াসিনামাইড, স্কিন ক্যাফে ফ্লোরাল হাইড্রেটিং টোনারের আরেকটি অ্যামেজিং ইনগ্রেডিয়েন্ট। একটা ক্লিনিক্যাল স্টাডিতে দেখা গিয়েছে নিয়াসিনামাইড ইলাস্টিন প্রোডাকশন ইনক্রিজ করে 20% অ্যান্ড কেরাটিন অর্থাৎ স্কিন প্রোটিন ইনক্রিজ করে আপ টু 100%। এতে স্কিন হয় ফার্ম অ্যান্ড হেলদি। নিয়াসিনামাইড পোর আনক্লগ করে, এতে ফেস ওয়াশের পরেও কোনো মেকআপ রেসিডিউস থাকলে তা ক্লিন হয়। অ্যাজ আ রেজাল্ট লার্জ পোর শ্রিঙ্ক হয়ে পোর ভিজিবিলিটি রিডিউস হয়। টোনার বেসিক্যালি দিনে 2বার ব্যবহার করা আইডিয়াল, একবার সকালে এবং সেকেন্ডবার রাতে ফেস ওয়াশের পর, অ্যান্ড ইটস রিয়েলি ইজি টু ইউজ। টোনারটি শেক করে নিয়ে ক্লিন হাতে আর কটন প্যাডে কয়েক ড্রপস নিয়ে ফেস অ্যান্ড নেক এরিয়াতে জেন্টলি প্যাট করে অ্যাপ্লাই করে নিন। দেখুন কত রিফ্রেশিং অ্যান্ড সুদিং ফিল হয়। এই টোনারের স্মেল মাইল্ড অ্যান্ড ফ্লোরাল। টোনার স্কিনে অ্যাবজর্ব হয়ে যাওয়ার পরে নেক্সট স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজ করুন। সো স্কিনের হাইড্রেশন মেইনটেইন করে স্কিন পিউরিফাই অ্যান্ড রিফ্রেশ রাখতে স্কিন ক্যাফে ফ্লোরাল হাইড্রেটিং টোনারটি অ্যাড করে নিন আপনার বেসিক স্কিন কেয়ার রুটিনে এবং ইউজ করে শেয়ার করুন আপনার ফিডব্যাক আমাদের সাথে। আশা করছি ভিডিওটি হেল্পফুল ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন, আর আমাদের আরও আপডেট পেতে ফলো করুন সাজগোজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো। See you next time. Till then, take care.